বেটা এসে গোসল করবেন না মামি, আমি গোসল করবো না। উফ, এই বাচ্চাদের গোসল করাতে এত কষ্ট লাগে কি আর বলবো। এই দেখো বন্ধুরা, এই জন্য আমি একটা আইডিয়া বের করেছি। দেখো সামান্য একটু পানিতে আমি ফুড কালার মিশিয়ে দিয়েছি, আর এই তো রং বেরঙের ফ্যান বানিয়ে দিয়েছি। চলো বেটা গোসল করবি। আরে ওয়াও মাম্মা, কত সুন্দর। মা আমি এই সাদা জলে গোসল করবো না প্লিজ। উফ, প্রত্যেক দিন এই বাচ্চাদের গোসল করাতে এত ঝামেলা লাগে কি আর বলবো। দেখো এখানে ফুড কালার দিয়ে কয়েকটা প্লাস্টিকের পর্দা দিলাম, আর দাও খেলনা দিয়ে দিয়েছি। এবার ও এখানে মাছ ধরবি আর গোসল করবে। মাম্মা আমি এটা দিয়ে খেলবো না। দাঁড়াও বেবি, তোমার জন্য আমি সুন্দর একটা খেলনা তৈরি করছি। ওয়াও, এটা কত সুন্দর। এবার থেকে তুমি এখানে গোসল করবো আর খেলা করবো। এই নাও তো খেলো। মাম্মা আমি তো ধরতেই পারছি না। আরে দাঁড়াও বেবি, ধরতে পারছো না কি হয়েছে? এই দেখো একটা প্লাস্টিকের গামলা বসিয়ে দিয়েছি, এবার তুমি এতে খেলবে। এই দেখো বন্ধুরা, সামান্য জল নিয়েছি আর বডি ওয়াশ দিয়ে দিলাম, আর এই দেখো ফুড কালার দিয়েছি। এবার এটাকে আমি ব্লেন্ড করে নিবো, আর দেখো কত সুন্দর ক্রিমের মতন হয়ে গেছে না। এবার এতে বসে আমার মেয়ে গোসল করবে। বন্ধুরা তোমরা একটা লাইক করো।